গত 4 জুন হঠাৎ প্রচন্ড শব্দে কেঁপে ওঠে যুক্তরাষ্ট্রের রাজধানী ওয়াশিংটন ডিসি। শব্দের মাত্রা এতটাই তীব্র ছিল যে কেঁপে ওঠে জানালার কাঁচ। কোনো বিস্ফোরণ বা বজ্রপাতের শব্দ নয়, এটা ছিল খুব নিচ দিয়ে উড়ে যাওয়া F-16 যুদ্ধবিমানের সনিক বুম। সনিক বুম এক ধরনের শব্দ শক্তি। কোনো বস্তুর গতি যখন শব্দের গতি অতিক্রম করে তখনই সৃষ্টি হয় সনিক বুমের। গতিশীল বস্তু যখন সুপারসনিক গতি অর্জন করে তখন বস্তুটির সামনের অংশে বাতাসের প্রচন্ড চাপ তৈরি হয়, যা শক ওয়েভের সঙ্গে ধ্বনি তরঙ্গের সৃষ্টি করে এবং বস্তুটির পেছনের অংশে কোণের মতো ছড়িয়ে পড়ে, যেমনটা দ্রুতগতির জলযান স্পিডবোর্ডের ক্ষেত্রে দেখা যায়। সনিক বুমে প্রচুর পরিমাণে শব্দ শক্তি উৎপন্ন হয়, যেগুলো মানুষের কানে বিস্ফোরণ বা বজ্রপাতের মতো শোনায়। সনিক বুম বুলেট এবং চাবুকের মতো ছোট বস্তু কিংবা আগ্নেয়গিরির অগ্নুৎপাত, উল্কাবৃষ্টি অথবা ভূমিকম্পের মতো প্রাকৃতিক ঘটনার মাধ্যমেও তৈরি হতে পারে। 2022 সালে টোঙ্গার আগ্নেয়গিরির অগ্নুৎপাতে 1300 মাইলেরও বেশি দূরে সনিক বুম তৈরি হয়েছিল। তবে এই ধ্বনি তরঙ্গ আকাশযানের সাথে সবচেয়ে বেশি যুক্ত। কিছু যুদ্ধ বিমান খুব সহজেই শব্দের গতিকে অতিক্রম করতে পারে, তাই এই বিমানের যাত্রাপথের নিচে থাকা মানুষ খুব কাছ থেকে সনিক বুমের তীব্রতা উপলব্ধি করতে পারে। সনিক বুমের তীব্রতা নির্ভর করে যে বস্তুটি এই শব্দ তৈরি করেছে তার আকার, উচ্চতা এবং গতির উপর। সনিক বুম যেহেতু উচ্চমাত্রার শক্তিশালী শব্দ, তাই আকস্মিক এবং অপ্রত্যাশিত এই শব্দের তীব্রতা আশেপাশে থাকা প্রতিটি জিনিসের উপর পড়ে, ব্যাঘাত ঘটাতে পারে মানুষের স্বাভাবিক কার্যকলাপ এবং মনোযোগে। অনেক ক্ষেত্রে শ্রবণ শক্তির উপরও বিরূপ প্রভাব ফেলতে পারে। মানুষের পাশাপাশি প্রাণীদের উপরেও এর প্রভাব দেখা যায়। বিশেষ করে গৃহপালিত পোষা প্রাণী এবং বন্যপ্রাণী এই উচ্চ শব্দের জন্য অত্যন্ত সংবেদনশীল হতে পারে। সনিক বুম প্রাণীদের উদ্বিগ্ন, উত্তেজিত কিংবা ভীত করতে পারে। শব্দের তীব্রতায় প্রাণীরা ভয়ে ছুটোছুটি করে, পালিয়ে যেতে পারে বাসস্থান থেকে। অনেক সময় তাদের ভয়ঙ্কর আচরণ প্রদর্শন করতেও দেখা যায়। সনিক বুম থেকে তৈরি শকওয়েভ এর উৎস থেকে বাইরের দিকে বিকিরণ করে। এই শকওয়েভগুলো ভবন এবং জানালার মতো কাঠামোর ক্ষতি করে। সাময়িকভাবে টেলিফোন কল, রেডিও সম্প্রচার এবং কিছু ইলেকট্রনিক ডিভাইস সহ ব্যাহত করতে পারে যোগাযোগ ব্যবস্থাকেও। সনিক বুমের বিড়ম্বনা থেকে পুরোপুরি বাঁচার উপায় নেই, তবে উন্নত বিশ্বে বেশ কিছু উদ্যোগ নেওয়া হয়েছে। 1973 সালে মার্কিন যুক্তরাষ্ট্রের ফেডারেল এভিয়েশন অ্যাডমিনিস্ট্রেশন ভূমির উপর থেকে সুপারসনিক ফ্লাইট নিষিদ্ধ করেছে, যদিও সামরিক এবং মহাকাশ সংস্থাগুলোকে এর আওতার বাহিরে রাখা হয়েছে। অনেক দেশেই সনিক বুমের প্রভাব কমানোর জন্য সুপারসনিক ফ্লাইটকে জনবহুল অঞ্চল থেকে নিষিদ্ধ করা হয়েছে। যেসব এলাকায় সামরিক বিমানের মহড়া হয়ে থাকে সেখানে জনসাধারণের সংখ্যাও হ্রাস করা হয়েছে। ভূমি থেকে নির্দিষ্ট উচ্চতায় সুপারসনিক গতি অতিক্রমের নির্দেশনা দেওয়া হয়েছে। তাছাড়া গবেষণা চলমান রয়েছে সনিক বুম সৃষ্টি না হয় এমন সুপারসনিক বিমান তৈরির নকশা নিয়েও। জাকারিয়া হোসাইন, যমুনা টেলিভিশন।